আসসালামু আলাইকুম। আমার এই ব্লগ চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি এখন গ্রামের মধ্যে পাকা রাস্তা দিয়ে সাইকেল চলে একটু ঘুরে বেড়াচ্ছি। এই যে দেখুন। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে থাকবে বিভিন্ন ধরনের কমেডি, নাটক, গান সবই থাকবে। তা আমার এই প্রথম ব্লগ চ্যানেল, আপনারা প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। আমি এখানে গ্রামের প্রকৃতি আপনাদের দেখাবো। নিঝুম এই প্রকৃতির মাঝে সত্যি ঘুরে বেড়ানোর মজাই আলাদা। আচ্ছা, বলো তো, তোমরা যে বিভিন্ন জায়গা তোমাদের অথবা গ্রামের বাড়ি থাকতে পারে, এরকম প্রকৃতি কি তোমাদের এদিকে যদি ঘুরে বেড়াও কেমন লাগে? সত্যি মনোমুগ্ধকর, সত্যি মনটা একদম ভালো হয়ে যায়। আর এরকম রাস্তা দিয়ে সত্যি হেঁটে বেড়ানোর মজাই অন্যরকম, যেটা শহরের মধ্যে ওই টাউনের মধ্যে সেটা কিন্তু পাওয়া যায় না। তো আমার এই ব্লগ চ্যানেলে বন্ধুরা থাকবে গ্রামের প্রকৃতি, থাকবে বিভিন্ন ধরনের কমেডি, থাকবে গান, গল্প, কৌতুক। তোমাদের যদি আমার এই চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পরবর্তীতে আরও ভিডিও আপলোড দেওয়ার জন্য উৎসাহিত করবে প্লিজ।